যে বিশ্বাস করে ফেলি। ভালো থাকাটা একান্তই নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা একান্তই নিজের কাছে। এটা কখনো কারো কাছে থাকে না, একমাত্র বাবা মা ছাড়া। এটা তোমাকে ভালো না বাসলে হয়তো বুঝতামই না। শেষবার যেদিন তোমার চোখের দিকে তাকিয়েছিলাম, বিশ্বাস করো, সেই চোখে আমার জন্য মায়া একটু অনুভূতি আমি খুঁজে পাইনি। আমি আস্তে আস্তে বুঝতে শুরু করেছিলাম যে তুমি আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছ। আমি আর আটকে রাখিনি তোমাকে, মুক্ত করে দিয়েছিলাম পাখির মতো। তোমার ভালো থাকার জন্য নিজের মনের বিরুদ্ধেই আমি চলে এসেছি দূরে। ভালোবাসা নাকি আলো ছড়ায়, মুগ্ধতা ছড়ায়। আমি সেই ভালোবাসাকে দিনের পর দিন অঝরে কাঁদতে দেখেছি। টিনা একটি ঝড়ের নাম, যে ঝড়টা আমার জীবনে এসে এক নিমিষেই আমার জীবনটা শেষ করে দিয়েছে। কানে হেডফোন দিয়ে বন্ধ দরজা ছিটকিরি খুলে বৃষ্টির গভীরতা কখনো বোঝা যায় না। আমিও তোমাকে ঠিক বুঝতে পারি। আসলে কি জানো তো প্রিয়, আমরা সবাই হারাই, আমরা বলেই না। আমরা পালাই, কিন্তু আমরা লুকাই না। তুমি প্রশ্ন করেছিলে আমি তোমাকে কেনই ভালোবাসি। চাইলে আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে ভালো সময় পার করা যায়। যদি আমাদের কখনো এই বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, ভালোবাসাটা কখনো সামান্য স্থির হবে না। আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা জোগানোর জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটানোর জন্য, আমার অভাব অনটনে হাতে কাঁধে হাত রেখে পাশে দাঁড়িয়ে বলবার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে। আমাদের 2 পয়সার জীবন, এক থালা ভাত, 2 পয়সার জীবন, 2 দিনের দুনিয়া। মনে রেখো, আমি তোমাকে ভালোবাসি সেফ আমার জীবনটা একটু অন্যরকম করার জন্য। আমি তোমাকে ভালোবাসি বার্ধক্যের সামান্য বিচ্ছেদের দ্বারকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব, সেই রকমটা নয়। তুমি জানো সেই হাতটাকে আমি কতটা ভালোবাসি, যে হাত পরম মমতা নিয়ে আমার কপালটা ছয়। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তানের যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কোলাহল থেকে মুক্তির জন্য আমি তোমাকেই ভালোবাসি। আমার হাইফার টেনশনের ওষুধ, আমার আধ ভাঙা গোলাটের চশমা, আমার ভর দেওয়ার লাঠিটা ঠিকঠাক মতো এঁকে দেওয়ার জন্যই তোমাকে ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো এতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন সঙ্গীর প্রয়োজন। পৃথিবীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও সূর্য যেমন মাটিতে আলো আসতে দেওয়া থেকে বাধা দিতে পারে না, আমি ঠিক এই আলোটুকুর জন্যই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে আমার নিজের চেয়ে তোমাকে আমার নিজের জন্য বেশি চাই। ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি, একদম আমার নিজের জন্য। এর মাঝে কোনো লুকোচুরি নেই। আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার প্রেম নয়, ভালোবাসা হব। আমি তোমাকে ঠিক তোমার পরিবারের মানুষের মতো
আগলিয়ে রাখবো। কোনোদিন তোমার হাত ছেড়ে যাওয়ার কথা ভাববো না। আর সব প্রতারক প্রেমিকদের মতো মাঝ রাস্তায় তোমার হাত ফেলে আমি চলে আসবো না। তোমার অসুস্থতার সময় হাসপাতালের বাইরে বসে থাকবো, তোমার সুস্থতার খবর পাওয়ার জন্য। তোমার কঠিন দিনগুলোতে তোমার পাশে থেকে একসঙ্গে পথ চলবো। সমাজ আর মানুষের কথায় কান্না দিয়ে আমাদের মতো করে আমাদের জীবনটা কাটাবো। বৃষ্টি আসলে একসাথে ভিজবো, হাতে হাত রেখে। রাস্তা পার হওয়ার সময় তোমার হাতটা জাপটে ধরে রাখবো, কপালে চুমু দিয়ে তোমাকে ঠিক বাবা মার মতো করেই ভালোবাসবো। আমি বারবার তোমার বিপদে তোমার শক্তি হয়ে দাঁড়াবো। আমি থাকবো তোমারই সাথে, তোমার প্রেম হয়ে নয়, ভালোবাসা হয়ে। এত কিছুর পরেও দেখো এমনটাই হলো। আমি ভাবতাম তুমি শুধু আমার এই ধারণা পাল্টে দিয়ে হুট করে তুমি অন্য কারো হাত দুটো ধরে ফেললে। আমি জানতেও পারলাম না, যেদিন আমি জেনেছি আমি ছাড়াও তোমার ভাবনায় অন্য কেউ ভিড় জমায়, অন্য কেউ তোমার স্বপ্নে আসে, সেদিন থেকেই আমি এই হাসি খুশি থাকা মানুষটা একদমই চুপ শিখেছি। অন্ধকার রুমে আমি নিজেকে বন্দি করে ফেলেছি। খেতে বসলে তোমার কথা মনে পড়েছে, সারা রাত জেগে কান্না করেছি। সকালে ঘুম থেকে উঠে তোমার মেসেজ না দেখে আমার চোখে কিনারায় আবারও কান্না চলে আসতো। এরপর একদিন চোখের জল মুছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেই বকেছি, কেন এই পাগলামি, কার জন্য? থাকুক না সে সুখে, আমিও ব্যস্ত হয়ে পড়ি পৃথিবীর এই বুকে। কেউ ছিল না আমার পাশে, নিজেই নিজের মাথায় হাত বুলিয়ে নিজেকে ঘুম পাড়িয়েছি। মাথা ব্যথার যন্ত্রণায় নিজে নিজের মাথা টিপে দিয়েছি। জ্বর হলে নিজেই উঠে ওষুধ খেয়েছি। অল্প একটু সমস্যায় ভেঙে পড়া এই মানুষটা অনেক প্রবলেমের মুখোমুখি হতে শিখেছি, অনেক ঝামেলার সম্মুখীন হয়েছি। ভালো হয়েছে তুমি চলে গিয়ে, নিজেকে আমি আমার যোগ্য করে তুলেছি। আমি কিন্তু জানতাম তুমি অনেক লক্ষ্মী মেয়ে, নিজেকে গুছিয়ে রাখো, নম্রতার আভাস তোমার সারা গায়ে। তাহলে প্রেমিক হয়ে আমি আর কি করব? আমাকে জানতে হবে তুমি খুব কষ্টে আছো। অসংখ্য প্রতারক তোমার জীবনে এসে তোমার জীবনটাকে শেষ করে দিয়ে গেছে, ঠিক আমার মতো। আমাকে জানতে হবে তুমি কি আমার মতো রাত হইলে ঘুমাও না, না জেগে কাটিয়ে দাও। আমাকে জানতে হবে তুমি খুব কাঁদো, অনেক বেশি কাঁদো, কিন্তু তোমার কান্না কেউ শোনে না। আমাকে বুঝতে হবে কাঁদতে কাঁদতে তোমার সুন্দর কণ্ঠ খিটখিটে হয়ে গেছে। সবটা জেনে দুঃখ ভুলে যে তোমার পাশে যদি আমি দাঁড়াতে পারি, তাহলেই তো আমি প্রেমিক। একটা কথা মনে রেখো, তুমি আমাকে ঠকিয়েছ, আমার এই মনটাকে হাজারটা টুকরো করে দিয়েছ। মানুষ মরে না, মানুষ বেঁচে থাকে, কিন্তু আমাদের মাঝে এই দুনিয়ার সমাজে হাজারো প্রিয় বেঁচে আছে জীবিত লাশ হয়ে। তাদের মাঝে অন্তর্ভুক্ত আমি একজন। একটা কথা মনে রেখো প্রিয়, আমি প্রিয়, হাসতে ভালোবাসি। আমি প্রিয়, হাসাইতে ভালোবাসি।